প্রথমেই কবিতা উৎসব এডি ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজ আমার স্ত্রী নীলিমা দাসের সঙ্গে চলার পথের বিয়ের 39 বছর পূর্তি হয়েছে, তাই আজকের বিশেষ দিনে আমি ভালোবাসার কবিতা পড়ছি, সঙ্গে কিছু কথা বলে নিচ্ছি। দেদীপ্যমান ভালোবাসা বহু বর্ণের অনন্ত সৌন্দর্যের আলোকিত জীবনবোধ নিয়ে আমার কবিতা ও সৃজনকর্ম থাকে। আমার প্রথম কাব্যগ্রন্থ জলস্থলে ভালোবাসা, এই গ্রন্থের কবিতা ভালোবাসার বিষয়ক। দ্বিতীয় গ্রন্থ চাঁদকে শিকল পড়াতে গেলে এই ভালোবাসা নিয়ে। তৃতীয় গ্রন্থ মেঘে উড়ে ভালোবাসা উত্তরীয় ভালোবাসা নিয়ে কবিতা। ভালোবাসা বেঁধে দিয়ে অনন্ত ভঙ্গুর, এই গ্রন্থে ছন্দিনে কারুকাজ রয়েছে। হৃদয় ফুটে পড়েছি বকুল, এই ভালোবাসার বিষয়ক কবিতা। ভালোবাসার বহু বর্ণের বর্ণালী রং নিয়ে কবিতাগুলো। শতাধিক কবিতা নিয়ে শাশ্বত জীবনবোধ নিয়ে আজ আমাদের উৎসব গ্রন্থ প্রকাশিত হয়েছে। এই গ্রন্থের কবিতা পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসী বাচিক শিল্পী আবৃত্তি করেছেন। কলকাতার অনেক বাচিক শিল্পী আবৃত্তি করেছেন, বাংলাদেশে আবৃত্তি করেছেন আজ আমার উৎসব গ্রন্থ থেকে। শহীদে জামা আকাশ উদ্দিন মাতৃভাষার আত্মত্যাগ নিয়ে কবিতাগুলো সম্প্রতি বের হয়েছে। কবিতার বিভিন্ন আঙ্গিক নিয়ে, ছন্দ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছি। আমার কবিতা সৃজনের 3 ভাগ ধরে ভালোবাসার কবিতা রয়েছে। কবিতা ছাড়া সাহিত্যের অন্য মাধ্যম, গল্প, উপন্যাস, ফিল্মের চিত্রায়িত নাটক লিখে যাচ্ছি। বেতারে অনেক নাটক লিখে যাচ্ছি। 12-র অধিক টেলিফিল্ম এর চিত্রটা করেছি দূরদর্শনে। একটি ধারাবাহিক ইটি বাংলার গবেষণার কাজে ছিলাম। তাছাড়াও আসে প্রথম মনোরঞ্জনমূলক ফিল্ম পারদর্শী গীত রচনা লিখেছি আমি। গল্পটিও আমার লেখা পারদর্শী। অন্য মাধ্যমে সক্রিয় হলেও কবিতা আমার প্রাণবায়ু, আত্মা। কবিতা আমায় প্রাণিত করে। কবিতার সঙ্গে নিত্য সৃজন যাপন করি আমি। কবিতার সঙ্গে আমার দিন যাপন। তাহলে প্রথমেই পড়ে নিচ্ছি ছন্দবদ্ধ কবিতাটি। কবিতা শিরোনাম বৃষ্টি ফোঁটা। বৃষ্টি ফোঁটা কবিতাটি ছড়া ছন্দে লেখা। এই নতুন যে কবিতা গ্রন্থ, সেই গ্রন্থের যে পাণ্ডুলিপি পড়েছি, সেই গ্রন্থের বৃষ্টি বীজে পাণ্ডুলিপি থেকে আমি পড়ে নিচ্ছি। এই গ্রন্থের সমস্ত কবিতাকে আমি ছড়া ছন্দে লেখার চেষ্টা করেছি। এটাও সেই পাণ্ডুলিপি পড়ে নিচ্ছি। বৃষ্টি ফোঁটা। ভালোবাসার বৃষ্টি ফোঁটা, তোমার ঠোঁটে বৃষ্টি ফোঁটা হাসে। ভালোবাসার বৃষ্টি বীজে বৃষ্টি ফোঁটা নাক চাবিতে ভাসে। ভালোবাসার বৃষ্টি বীজে তোমার ঠোঁটে বৃষ্টি ফোঁটা হাসে। ভালোবাসার বৃষ্টি বীজে বৃষ্টি ফোঁটা নাক চাবিতে ভাসে। ভালোবাসার বৃষ্টি বীজে 4টা জড়ায় কণ্ঠহারে দেখি। হাওয়ায় ওড়ে তোমার আঁচল আকার জুড়ে মেঘের পিঠে একই। ভালোবাসার বৃষ্টি ভিজে 4টা জোড়ায় কণ্ঠহারে দেখি। হাওয়ায় ওড়ে তোমার আঁচল আকাশ জুড়ে মেঘের পিঠে একই। টাপুর টুপুর বৃষ্টি ফোঁটা ঠোঁটে মুখে তোমার হৃদয় বাঁকে। চলতে চলতে ছলাপ ছলাপ এসে গেছি জীবন নদীর ঘাটে। টাপুর টুপুর বৃষ্টি ফোঁটা ঠোঁটে মুখে তোমার হৃদয়ের বাঁকে। চলতে চলতে ছলাপ ছলাপ এসে গেছি জীবন নদীর ঘাটে। ভালোবাসার বৃষ্টি ফোঁটা তোমার নুপুর নিয়ে করছে খেলা। ভালোবাসার বৃষ্টি ভিজে চলে এলাম অনেক দূরে, এখন সন্ধেবেলা। ভালোবাসার বৃষ্টি ফোঁটা তোমার নুপুর নিয়ে করছে খেলা। ভালোবাসার বৃষ্টি ভিজে চলে এলাম অনেক দূরে, এখন সন্ধেবেলা। ভালোবাসার বৃষ্টি ভিজে তোমার গাঙ্গে ভাসতে ভাসতে ওই। ভালোবাসার বৃষ্টি ভিজে দুয়েল টুয়েল
ডাকতে থাকে সই। ভালোবাসার বৃষ্টি ভিজে তোমার গাঙে ভাসতে ভাসতে ওই ভালোবাসার বৃষ্টি ভিজে দুয়েল কুয়েল ডাকতে থাকে সই। ভালোবাসার বৃষ্টি ভিজে তারা হয়ে সারাবেলা আষ্টে পৃষ্ঠে জোড়ায়। ভালোবাসার বৃষ্টি ভিজে কুসুমগুলো শরীর জুড়ে ছড়ায়। ভালোবাসার বৃষ্টি ভিজে তারা হয়ে সারাবেলা আষ্টে পৃষ্ঠে জোড়ায়। ভালোবাসার বৃষ্টি ভিজে কুসুমগুলো শরীর জুড়ে ছড়ায়। ভালোবাসার বৃষ্টি ভিজে 7 সমুদ্র পাড়ি দিয়ে এলাম। ভালোবাসার বৃষ্টি ভিজে জন্মান্তরে তোমার কাছে নিলাম। ভালোবাসার বৃষ্টি ভিজে 7 সমুদ্র পাড়ি দিয়ে এলাম। ভালোবাসার বৃষ্টি ভিজে জন্মান্তরে তোমার কাছে নিলাম। এই কবিতাটি প্রায় 40 বছর আগে আমার প্রথম কাব্যগ্রন্থ বের হয়েছিল জলের স্থলে ভালোবাসা। সেই গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি সেই ভালোবাসার কবিতা। এটা আত্মবিশ্বাসের কবিতা বলা যেতে পারে। পড়ে নিচ্ছি কবিতার শিরোনাম জাগরণ। কবিতাটি অন্য আঙ্গিকের কবিতা। যেদিকে ফেরাই মুখ তুমি সেই দিকে ধ্রুবতারার মতন ফুটে ওঠো আমার আকাশে। আমি তোমার কাছ থেকে ছুটি নিতে নির্জনতা বেছে নিয়েছিলাম, যেখানে শিশির পাতের শব্দে পাতা ঝরার শব্দে আরো ভয়ঙ্কর নির্জনতা। তুমি সেইখানে ভ্রমণের মতো উড়ে আসো যেন এই ফুটছে গোলাপ। তুমি সেইখানে ভ্রমণের মতো উড়ে আসো যেন এই ফুটছে গোলাপ। দীর্ঘশ্বাসে কাজলে বেঁধেছ আমার বিষাদ দিয়ে, চোখে তুমি টেনে দিয়েছ কাজল। ধ্বংসের ভেতর থেকে উঠে এসেছো যেন দ্রাবিড় রমণী। তোমার আঁচলে অরণ্যে শান্ত শীতলতা। আমার সমস্ত দুঃখ দিয়ে তুমি কণ্ঠহার করেছ যেমনি পড়ে বনে ফুলে সাঁওতাল রমণীরা। আমি পরাজয় মেনে নিতে নিতে অন্ধকারে রঙিন মোহর হারানোর মতো জীবনকে হারিয়ে ফেলেছি। আমি পরাজয় মেনে নিতে নিতে অন্ধকারে রঙিন মোহর হারানোর মতো জীবনকে হারিয়ে ফেলেছি। আমার শরীর কুষ্ঠ রোগীর মতন কষে যাচ্ছে। এই কষে যাওয়া মাংসে তুমি কি পড়েছে নাকের নোলক। এই রক্তকরণের ক্ষতে হাত দিয়ে ধুয়ে দিচ্ছ তুমি যেন নার্স। সমস্ত শরীর সমস্ত শিরায় এই হাতের উত্তাপে রক্ত কোলাহল তুলে ছুটে যাচ্ছে। 2 হাতে সিঙ্গল খুলে জাহান্নাম থেকে তুলে নিয়েছ আমায়। হাতের যন্ত্রণাময় দীর্ঘতম ক্ষতে হাত রেখে বলছো প্রিয়তম ভয় নেই। এই হাতের উত্তাপে রক্ত কোলাহল তুলে ছুটে যাচ্ছে। 2 হাতে সিঙ্গল খুলে জাহান্নাম থেকে তুলে নিয়েছ আমায়। হাতের যন্ত্রণাময় দীর্ঘতম ক্ষতে হাত রেখে বলছো প্রিয়তম ভয় নেই। অন্ধকারের খোলস ভাঙতেই হাতে বাগনা পড়ে এলে। আমার আনন্দের চোখে অশ্রু নেমে এলো। তুমি তাইটি পড়ে নিলে পায়ের নুপুর। আমার সমস্ত যন্ত্রণাকে প্রসাধন ভেবে মেখে নিলে সমস্ত শরীরে। তোমার ঠোঁটের কোণে শিশির বিন্দুর মতো পবিত্র হাসি জেগে আছে। তোমার ঠোঁটের কোণে শিশির বিন্দুর মতো পবিত্রতম হাসি জেগে আছে। যে মেঘ আমার কণ্ঠলায় চেপেছিল জল্লাদের লোমশ হাতের মতো। যে মেঘ আমার কণ্ঠনালী চেপেছিল জল্লাদের লোমশ হাতের মতো, সেই মেঘে তোমার এই পায়ে পদ্ম পাতায়। আমার সমস্ত স্বপ্নে কানে কি পড়েছে দুল, যেন ঘাস মনে হচ্ছে একটা নক্ষত্র নাকচাবির মতন নাকি জলজল করছে। তোমার জোনাক পোকার মতো তোমার মাথা টিকটিক করছে টিকলি যেন প্রতিবাদের আগুন। তোমার দিকে তাকালে আমি তো নিজেকেই দেখি তুমি স্ফটিক থাকো, আরো বেশি স্বচ্ছ যেন একটা দর্পণ। তোমার ছায়া দেখে আবার উঠছি জেগে। এই আমাদের জাগরণ। তোমার জোনাক পোকার মতো তোমার মাথা টিকটিক করছে টিকলি যেন প্রতিবাদের আগুন। তোমার দিকে তাকালে আমি তো নিজেকেই দেখি তুমি স্ফটিক থেকেও আরো বেশি স্বচ্ছ যেন একটা দর্পণ। তোমার ছায়া দেখে আবার উঠছি জেগে। এই আমাদের জাগরণ, এই আমার জাগরণ। পড়ে নিচ্ছি শতাধিক কবিতা এই যে গ্রন্থে বেরিয়েছিল। 1000 কোটি শব্দে আমি বলেছি তোমায় এই কবিতাটি আজ আমার উৎসব গ্রন্থে রয়েছে। এই কবিতাটি অনেকেই আবৃত্তি করেছেন বিদেশে। আমি তাদের মতো করতে পারবো না, যেহেতু আমি বাচিক শিল্পী নই।
তো পড়ে নিচ্ছি। কবিতা শিরোনাম, হাজার হাজার কোটি শব্দে আমি বলেছি তোমায়। হাজার হাজার কোটি শব্দে আমি চিৎকার বলেছি তোমায় ভালোবাসি। হাজার হাজার কোটি শব্দে আমি চিৎকার বলেছি তোমায় ভালোবাসি। প্রতিধ্বনি সমুদ্র জোয়ারে ঢেউ তুলে বলল আবার ভালোবাসি। পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি হলো তোমায় ভীষণ ভালোবাসি। ভালোবাসার জন্যই আবার তোমার কাছে এসেছি কাঙ্গাল চাতক পাখির মতো। কত কত খ্রিস্টানে জন্ম জন্মান্তরের গীত বাঁধা, সেটা কেউ তো কখনো খুলতে পারে না। আমার তোমার হৃদয়ে হৃদয় জেগে উঠছে বাউল সুরগীতি, সে কি ভুল? তুমি চাবির গুছার শব্দ নিয়ে হাসলে। আমি বললাম এ কি? এতদিন চলাচলের পরও অবিশ্বাস। কতদিন থেকে হাত ধরে এখন সামনে সমুদ্রের কাছে তুমি চাবির গুছার শব্দ নিয়ে হাসলে। আমি বললাম এ কি? এতদিন চলাচল পরেও অবিশ্বাস। কতদিন থেকে হাত ধরে এখন সামনে সমুদ্রের কাছে। এবার কেমন তোর সুনামি ঝড়, কত ঢেউ আমাদের জীবন যাপনে উতাল পাতাল করেছে, তবু কখনো থামিনি। এগিয়ে গেছি লক্ষ্যে। সমস্ত শরীরের সামনে ধুলো বালি মেঘে কত কত রঙে প্রজাপতি উড়েছে বাগানে। মন পাবনের ডিঙ্গি তুলে গোলমলতা সাজিয়েছি। সুখে দুঃখে সময়ে ঝুটি করে চলেছি কেবল। কত ঢেউ আমাদের জীবন যাপনে উতাল পাতাল করেছে, তবু কখনো থামিনি। এগিয়ে গিয়েছি লক্ষ্যে। সমস্ত শরীরের সামনে ধুলো বালি মেঘে কত কত রঙের প্রজাপতি উড়েছে বাগানে। মন পবনের ডিঙ্গি জুড়ে গুলমলতা সাজিয়েছে। সুখ দুঃখে সময় জুটি ধরে চলেছি কেবল। হাজার হাজার কোটি কোটি শব্দে কেবল ডাকছি, সেই ডাকে তুমি কালা হয়ে যাচ্ছ। হাজার হাজার কোটি কোটি শব্দে কেবল ডাকে, সেই ডাকে তুমি কালা হয়ে যাচ্ছ। পৃথিবীর আর কোনো শব্দ শুনতে পাবে না। এ তোমার দ্বন্দ্ব ভীষণ হোক। চোখে কেবল আমার ছায়া বিদ্যুৎ নাচুক। কোন শব্দ মেঘের মতন গুরু গুরু করবে না, কেবল তোমার হাসি ছাড়া। হাজার হাজার কোটি কোটি শব্দে কেবল ডাকছি, সেইটাকে তুমি কালা হয়ে যাচ্ছ। পৃথিবীর আর কোন শব্দ শুনতে পাবে না। এ আমার দ্বন্দ্ব ভীষণ হোক। চোখে কেবল আমার ছায়া বিদ্যুৎ নাচুক। কোন শব্দ মেঘের মতন গুরু গুরু করবে না, কেবল তোমার হাসি ছাড়া। সমুদ্রের ঢেউ না, ঝর্ণার নৃত্য সুর না, আমি মৃদঙ্গ মুরলীর মতন তোমার অভিমানের ঠোঁটের কোণে বৃষ্টি ফোঁটা। কেন কেন এত দুলাচল? খুলে দেখো হৃদয় সিন্ধুকে, পেয়ে যাবে জন্ম জন্মান্তরে অমূল্য মাদুলি কত কিছু। সমুদ্রের ঢেউ না, ঝর্ণার নৃত্যের সুর না, আমি মৃদঙ্গ মুরলীর মতন তোমার অভিমানের ঠোঁটের কোণে বৃষ্টি ফোঁটা। কেন কেন এত দুলাচল? খুলে দেখো হৃদয়ের সিন্ধুকে, পেয়ে যাব জন্ম জন্মান্তরে অমূল্য মাদুলির কত কিছু। হাজার হাজার কোটি কোটি শব্দের ডাকছি তোমায় আমার। এমন ডাকে হাসলো চুড়ুই। গোলাপ পাপড়ি মেলে আছে, আকাশের নক্ষত্রেরা হেসে পড়েছে এখন তোমার শরীরে। আমি বললাম তুমি দুস্তার মতো খুবই সুন্দর। পাখির জাকের সঙ্গে মিশে প্রতিধ্বনি হলো। পাখি জাকের সঙ্গে মিশে প্রতিধ্বনি হলো। সেই শব্দগুলো ছন্দ মালতি হাসলো দুষ্টু হাসি। আমি লজ্জাবতী লতার মতন তোমার কাছে নত জানি, অন্ধের মতন হাত রাতে বললাম চলো চলো পাড়াবার ডিঙ্গি বাঁধা আছে। তুমি তখন হাসলে। হাজার হাজার কোটি কোটি শব্দে রাখি তোমায় আমার। একটু ডাকে হাসলে চুলুই। গোলাপ পাপড়ি মেলে আছে, আকাশের নক্ষত্রেরা হেসে পড়েছে এখন তোমার শরীরে। আমি বললাম তুমি দুস্তার মতো খুবই সুন্দর। পাখি জাকের মতো, পাখিদের জাকের সঙ্গে মিশে প্রতিদিন হলো। সেই শব্দগুলো সন্দেহ মালতি হাসলো দুষ্ট হাসি। আমি লজ্জাবতী লতার মতন তোমার কাছে মতো জানু, অন্ধের মতো হাত রাতে বললাম চলো চলো পাড়াপাড়ে ডিঙ্গি বাঁধা আছে। তুমি তখন হাসলে। তোমার সমস্ত মুখ জুড়ে গধূলি উদ্বাস আলোর আবাদ ছড়িয়ে পড়েছে। দূরে অবেলার কুকিল ডাকছে। তোমার সমস্ত মুখ জুড়ে গধূলি
উদ্বাস আলোর আবার ছড়িয়ে পড়েছে, দূরে ওবেলায় কোকিল ডাকছে, হাজার হাজার কোটি কোটি শব্দে চিৎকারে বলেছি তোমায় ভালোবাসি। প্রতিধ্বনি সমুদ্রের জোরে ঢেউ তুলে বলল আবার ভালোবাসি। এই শব্দে যদি ভূমিকম্প হয় যাক, পাথরে পাথর স্খলন পতনের গড়াক, তো বলবো ভালোবাসি, তোমায় ভালোবাসি। হাজার হাজার কোটি কোটি শব্দে আমি চিৎকারে বলেছি তোমায় ভালোবাসি। প্রতিধ্বনি সমুদ্রের জোয়ারে ঢেউ তুলে বলল আবার ভালোবাসি। পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি হলো আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি। হাজার হাজার কোটি কোটি শব্দে আমি চিৎকারে বলেছি তোমায় ভালোবাসি। প্রতিধ্বনি সমুদ্রে জোয়ারে ঢেউ তুলে বলল আবার ভালোবাসি। পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি হলো আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি। আজ এখানে আজকের কবিতা পাঠের অনুষ্ঠান শেষ করছি। আমাদের এই চ্যানেলে শিলাবতী চরের বৃত্তান্ত সম্প্রচারিত হচ্ছে। বরাক উপত্যকার ইতিহাস নিয়ে ধারাবাহিক উপন্যাস, ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস। এই উপন্যাস যে প্রধান চরিত্র বরাকের শেষ রাজা রবীন্দ্রচন্দ্র নারায়ণ এবং রাজমাতা ইন্দুপ্রভা বৈষ্ণব এবং মহারাজা রবীন্দ্রচন্দ্র নারায়ণ শাক্ত, দুই শাক্ত এবং বৈষ্ণবের দুই মিনিট দুজন, এর ভেতর দিয়ে উপন্যাসটা এগিয়ে গেছে এবং জাতপাত ব্যবস্থাকে কিভাবে রবীন্দ্রচন্দ্র নারায়ণ ভেঙেছিলেন এবং তার এই দৃঢ় মনোবলের জন্য বলা যেতে পারে তার রাজ্য শাসন পতন ঘটে, ইংরেজের চলে আসে, রাজনৈতিক চক্রান্ত, ঈর্ষা, দ্বন্দ্ব, আক্রোশ এবং সর্বোপরি সুধাময় দাসের সঙ্গে শিউলি ভট্টাচার্যের শাশ্বত প্রেম, এই নিয়ে এক রোমাঞ্চকর উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস শিলাবতী চরের বৃত্তান্ত। এই উপন্যাসটি মূলত মালিনী আখ্যান যে আমার প্রকাশিত উপন্যাস, তার দ্বিতীয় পর্যায়ে মালিনী আখ্যান অত্যন্ত জনপ্রিয় উপন্যাস প্রকাশিত হয়েছে এবং এই নিয়ে ইয়াসমিনের গবেষণা করেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে। আপনারা দেখবেন শিলাবতী চরের বৃত্তান্ত। আজ এখানে শেষ করছি। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল কবিতা উৎসব এরই ক্রিয়া অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবু দেশে বিদেশে হাজার হাজার দর্শকদের অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে চলে থাকেন অক্সিজেন, দেখতে থাকুন, ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। নমস্কার।